হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সামিয়া বরাবরের মতো হাজির হয়ে গেলাম ভর্তার নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটা মিক্স ভর্তা দেখাবো। আলু ভর্তা তো আমরা কম বেশি সকলেই খাই, সিম ভর্তাও খাই। এই সিম ও আলু একসাথে ভর্তা করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভর্তাটা খুব চটজলদি তৈরি করা যায়, খেতেও কিন্তু খুবই মজার। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আলু ও সিম ভর্তার জন্য এখানে আমি বড় একটা আলু নিয়েছি আর সিম নিয়েছি 500 গ্রামের, সাথে 4টা কাঁচামরিচ নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করে নিব। গরম পানি করে নিলাম। এখন ওই আলু আর সিমটা আর মরিচটা একসাথে ঢেলে দিচ্ছি। 5-6 মিনিটের মতো আমি এটা সিদ্ধ করে নিব। চুলা হিটটা মিডিয়ামেই থাকবে। এই পর্যায়ে সামান্য একটু লবণ দিলাম। লবণটা দিলে আপনার একটু সিদ্ধটা তাড়াতাড়ি হবে। আর একটু হলুদ দিয়েছি। হলুদটা দিয়েছি একটু কালারটা ভালো আসার জন্য, কারণ যখন সিমটা একটু সেদ্ধ হয় কেমন যেন ফ্যাকাশে একটা কালার হয়ে যায়। এবার আমি ঢেকে দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি চলে এলাম। দেখুন পানিটা অনেকটাই কিন্তু কমে এসছে। পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব, না হলে কিন্তু সিমের যে পানি পানি ভাবটা, টেস্টটা একটু ভালো আসবে না। তাই পানিটা পুরোটাই আপনি শুকিয়ে নেবেন। আরও 2 মিনিট পরে আমি চলে আসলাম। দেখুন একটু নাড়িয়ে দেখে দিচ্ছি, একেবারে শুকিয়ে নিয়েছি পানিটা। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আমি কাঁচা মরিচও দিয়েছি, শুকনো মরিচটাও দিলাম টেস্ট ভালোর জন্য। আবার দেখতেও কিন্তু ভালো দেখায় শুকনো মরিচটা দিলে। এতক্ষণ বন্ধু যারা ভিডিওটি দেখলেন তাদেরকে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, যাতে নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমার নতুন ভিডিওগুলো। এখন আর ওই আলু আর সিমটা আমি একটু ম্যাশ করে নিচ্ছি। একটু হাতেই করে নিচ্ছি লাস্টে। একদমই কিন্তু অল্প টাইম লাগে। আমার হাতে করা হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সিং বোলে 2টো শুকনো মরিচ নিয়ে নিলাম আর সামান্য একটু লবণ কিন্তু সাথে নিয়ে নিব। লবণ কিন্তু আমি প্রথমেই নিয়েছিলাম, তাই এখন কিন্তু অল্প পরিমাণ নিলাম। একটু সাথে একটা বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ডলে ডলে আমি মিক্স করে নিচ্ছি মরিচের সাথে। পেঁয়াজটা যখন একটু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, সাথে সরষের তেল দিয়ে দিলাম 1/2 চামচের মতো। ঝালটা আপনারা বুঝেই দিবেন, যে যতটুকু ঝাল খান। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে আমি আবার খুব ভালোভাবে এটা মেখে নিলাম। এখন ওই আলু আর সিমের মিক্সটা দিয়ে দিলাম। ম্যাশ করে রেখেছিলাম যেটা, ওইটা অল্প দিয়ে আগে একটু মেখে নিলাম। তারপর বাকিটুকু আবার মিশিয়ে নিব। খুব ভালোভাবে কিন্তু আমি আলু সিমটা মরিচ আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার ভর্তা প্রায় রেডি। একদম কম সময় লাগলো না। এই পর্যায়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি ভর্তাগুলো। একদম অল্প সময় খুবই মজাদার চটজলদি কিন্তু ভর্তাটা করা যায়। এটা আপনি গরম ভাতের সাথে, বোয়া ভাত এর সাথেও কিন্তু আপনার খুব ভালো লাগবে। আমার রেসিপিটি যাতে ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে হলে সামিয়া মিরা চ্যানেলের সাথে থাকতে হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটি কথা, খাবার অপচয় করবেন না। বাই বাই।